প্রিয় দর্শক, আমরা যে মাছগুলা সাগর থেকে ধরলাম, যে প্রতিদিন রাতে আপনাদেরকে দেখাইতেছি মাছগুলা আমরা কোথায় ধরি, ওই মাছগুলো আপনাদেরকে দেখাই। যে মাছগুলো কিন্তু এখন আমরা বিক্রি করার জন্য আমরা রওনা করছি। আমরা এখন আছি নৌকাতে, আমরা শহর থেকে চলে যাচ্ছি আমাদের হাতিয়া তমরুদ্দি বাজারে। এই মাছগুলো আমরা তমরুদ্দি বাজারে এখন বিক্রি করব। এখানে অনেক পোয়া মাছ, এই 3 কাটালা গুল্লা মাছ, এই চিংড়ি মাছ, নানান কিসিমের মাছ আমাদের এখানে আছে। এখনো ভোর সকাল, ভালো করে এখনো সূর্য উঠে নাই, এই কারণে একটু অন্ধকার দেখা যাচ্ছে। আমরা মাছগুলা তমরুদ্দি বাজারে নিয়ে বিক্রি করবো ইনশাল্লাহ। দেখি কত টাকা বিক্রি করা যায়, তারপরে আমাদের সাথে থাকবেন। মাছগুলা এখনো অনেক তাজা রয়েছে, মাছগুলা দেখেন অনেক তাজা। এগুলা চিংড়ি মাছ। আমাদের এখানে চিংড়ি মাছের কেজি 1 কেজি চিংড়ি মাছ 150 টাকা বিক্রি হয়। আমরা এই জাল দিয়ে কিন্তু এই মাছগুলো ধরি, এটা আমাদের জাল। আমাদের ছোট এই নৌকার সাহায্যে কিন্তু আমরা মাছগুলো ধরি। এই নৌকা দিয়ে আমরা সাগরে যাই, সাগর থেকে আবার আসি। সারাটা রাত আমরা নদীতে থাকতে হয় আমাদের জীবিকা নির্বাহ করার জন্য। এরপরে মাছগুলো আমরা হাতিয়া তমরুদ্দি বাজারে আনি বিক্রি করি। আলহামদুলিল্লাহ ভালো টাকা, আমাদের দ্বীপঞ্চল হিসেবে ভালো টাকা বিক্রি হয় আমাদের। আমরা এই 3টা লোক কিন্তু সারা রাত আমরা নদীতে ছিলাম। আমাদের চোখে এখনো ঘুম নাই, আমরা সারা রাত এক ফোঁটাও ঘুমাইতে পারি নাই মাছ ধরার জন্য। আমাদের ফ্যামিলি চালানোর জন্য আমরা এই নদীতে যাওয়া লাগে, অনেক কষ্ট করা লাগে। আমরা শহর থেকে এখন আমাদের নিজের যে স্থান, আমরা ওই স্থান পর্যন্ত পৌঁছে গেছি। কিছুক্ষণের ভিতরে আশা করি আমরা তমরুদ্দি বাজারে পৌঁছে যাবো। ওখানে যাই আমরা মাছগুলো বিক্রি করবো। আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারা যদি আমাদের সাথে থাকেন এখন, তাহলে কিন্তু আমরা মাছগুলো কত টাকা বিক্রি করি তাও আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, হাতিয়া দ্বীপ থেকে আমি মোহাম্মদ শেখ ফরিদ আপনাদেরকে দেখানোর জন্য আমার নদীতে আসা। যে আমাদের নিয়মিত লোকসমাজ চ্যানেলে আমাদের নিয়মিত প্রাকৃতিক দৃশ্যগুলো দেখানো হয়। আমরা নিয়মিত প্রতিদিন সাগরে আসি, আমরা জেলে, আমরা নদীতে মাছ শিকারের জন্য আসি। আমরা নদীতে মাছ ধরি, কি কি মাছ পাইলাম, কি কি মাছ ধরলাম আপনাদেরকে শেয়ার করবো আপনাদের সাথে। আমাদের সাথে থাকুন। আমরা এই শহরে কিন্তু আমরা এখানে মাছ ধরি। এটা একটা বিশাল নদী, এটা একটা শহর।
এই সরে খাল আছে, এই খালে আমরা সারা রাত ধরে আমরা খালে থাকি, এখানে মাছ ধরে তারপর আমরা সকালবেলায় বাড়িতে ফিরি। আজও আমরা সারা রাত এই সরে ছিলাম। এখানে কোনো মানুষের বসবাস নেই, একমাত্র শুধু সর। এই সর থেকে মাছ ধরে আমরা এখন বাড়িতে ফিরতেছি। আগে আমরা প্রথমে যাবো তমরুদ্দি বাজার, তমরুদ্দি বাজার গিয়ে আমরা মাছগুলো বিক্রি করবো। বিক্রি করার পর তারপর আমরা বাড়িতে আসবো। তো আপনাদেরকে দেখাই কি কি মাছ পাইলাম আজকে। না দেখাই দিলে তো বলবেন আবার যে সব কিছু দেখাইলো, সর দেখাইলো, নৌকা দেখাইলো, কিন্তু মাছ তো দেখাইলো না। তো এই মাছও দেখাবো অবশ্যই। এগুলা কিন্তু সর, পাশে সব সর নদীর। এখানে আরো নৌকা রয়েছে মাছ ধরার জন্য, ওনারা মাছ ধরতেছে। এখানে আছে চিংড়ি মাছ। তাজা চিংড়ি মাছ, এগুলা বিক্রি করার জন্য এগুলা বাসে ময়লা থেকে পরিষ্কার করে নিচ্ছে। এখানে বিভিন্ন কিসিমের পোয়া মাছ, রাজ্জা মাছ, কেন্দা, বিভিন্ন কিসিমের গুল্লা মাছ, সব কিছু এখানে আছে। বিভিন্ন প্রকারের মাছ আমাদের এই দ্বীপজল হাতিয়াতে আমরা ধরি। আমরা নদীতে থাকি যেহেতু আমরা জেলে, তাই আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আজকে আমার এই ভিডিওটি করা। আমরা ছোট্ট একটা ইঞ্জিনের সাহায্যে কিন্তু আমরা বাড়িতে যাইতে পারি, আসতে পারি সরে। এলো ছোট ছেলে আমাদের বাগিনা, উনি আমাদের সাথে মাছ ধরতে নদীতে যায়। রাত্রের বেলা প্রচন্ড ঠান্ডা, ঠান্ডার ভিতরে ছিলাম। অনেক ঠান্ডা সহ্য করতে হয়। আল্লাহ যেহেতু গরিব বানাইছে, অবশ্যই অনেক ঠান্ডা সহ্য করার পর কিন্তু আমরা মাছগুলা ধরি জীবিকা নির্বাহ করার জন্য। উনি আপনাদেরকে মাছগুলা দেখাইতেছে, বলছে যে মাছগুলা ভালো করে দেখান। মাছগুলা পরিষ্কার করে নিচ্ছে পানিতে ধুয়ে। দর্শক, তার মাঝে আমার একটি গান, অনেক বেদনার গান। দুঃখ দিয়ে সুখী যদি হও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যা।
চোখ আমার নদী হইল, দুই চোখ আমার নদী হইল, আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। সকালবেলায় এই জন্য কণ্ঠ তেমন বেশি ভালো না, তাই দর্শক আপনারা যদি আমার নিজের কণ্ঠ থেকে গান শুনতে চান আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি গান শোনাবো আপনাদেরকে। বিভিন্ন কিসিমের গান ইনশাল্লাহ পারি, কিন্তু কণ্ঠ তেমন বেশি ভালো না। যা হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।